হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল পাপিয়ার লাইফস্টাইল। আরও একবার আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সকলকে ওয়েলকাম জানালাম। আপনারা সবাই কেমন আছেন? আই হোপ আপনারা সবাই খুব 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 ভালো আছেন। তো এখন বাজে সকাল ৮টা। তো আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে সেরকম একটা রোদ্দুর বেরোয়নি, মানে মেঘলা মেঘলাই ওয়েদার আছে। অ্যাকচুয়ালি মেঘলা ঠিক নয়, আবার মনে হচ্ছে না বৃষ্টি আসবে। তো সেরকম নয়, মানে কুয়াশার জন্য আর কি এরকম ঘোলাটে হয়ে আছে। তো আমি অ্যাট ফার্স্ট মায়ের ঘর থেকে আর কি বিছানাটা গোছাতে আরম্ভ করে দিয়েছি। তো ওইদিকে টিফিন বানানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আজকে বানানো হয়েছে ফুলকপি ভাজা, রুটি আছে, আর আর কি যেন করলাম না, আর কিছু না। তো এই হচ্ছে আজকে টিফিন। আর এদিকে আমি মায়ের ঘরটা গুছিয়ে নিয়ে আর বারান্দার সব জানালা ফানালা খুলে দিলাম। আর পাশের বাড়ি একটা বৌদি এসেছিলো, তার সাথে গল্প করছিলাম। তারপরে বৌদি চলে যাওয়ার পর আমার ঘরের বিছানা গোছাতে চলে এসেছি। এখন তো বিছানা গোছানো মানেই লেপ, কম্বল, কাঁথা এইসব আগে গোছাতে হবে। তারপর এইগুলোর জন্যই সারা বিছানা এখন জুড়ে থাকে, মানে অর্ধেক জায়গায় এরাই নিয়ে নেয়। তো চলুন তাহলে আমি বিছানাপত্র সব গুছিয়ে নিই। গুছিয়ে নিয়ে ভাবছি পড়াতে বসাবো। তো পড়াতে বসাবো বলতে ভাববেন যে এই স্কুলে মানে ক্লাসে না উঠতে উঠতেই পড়া। তো অ্যাকচুয়ালি কাল থেকেই পড়া স্টার্ট হয়েছে আর কি। তো পড়া যেহেতু দিয়েছে, তো যখন বসেছে নিজে থেকে, তো সেই জন্য ভাবলাম যে তাহলে মানে একটুখানি দেখি করাই। এখন নতুন নতুন অনেক কিছুই হবে আর কি। তো নিজে নিজেই বসেছে আর কি, আর পড়াটা মুখস্থ করেছে, বললো ধরতে। আমি বললাম ঠিক আছে, তো আমি বিছানা গুছিয়ে নিয়ে তারপরে ধরবো, তুই মুখস্থ কর। তো তারপরে মানে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। প্রতিদিনই ভিজে জামা কাপড়গুলো খাটের আর কি স্ট্যান্ডে দিয়ে দিই আর কি। তো সেগুলো সারা রাতে মানে শুকিয়ে যায়। আর এদিকে আমি প্রত্যেক দিনই আর কি এগুলো মুছে নিই একবার করে। তো চলুন এবারে আমি এগুলো গুছিয়ে নিই, তারপরে ওকে পড়াটা ধরবো, তারপরে খাবো। কিন্তু তার আগে যদি দেখি কাকা চলে এসেছে, কাকাকে খাবারটা দিয়ে দিই, আর মাও বলছে খেতে দিয়ে দিতে। তো দুজনকে দিয়ে দিই, তারপরে ওকে মানে পড়াটা ধরবো, তারপরে খাবো। তো চলুন দেখতে থাকুন আর সাথে থাকুন, আবার একটু পর কথা হচ্ছে। তো সকালবেলা থেকে উঠে টিফিন বানিয়ে দুটো ঘরের বিছানা তুলে গরম লেগে গেছে, তো ওই জন্য চাদরটা গুছিয়ে রাখলাম আর ওড়নাটা নিয়ে নিলাম। তো তারপরে দেখি কাকা চলে এসেছে, কাকাকে দিয়ে দিলাম, আর মা বললো আমাকেও দিয়ে দে। তো যেরামটা ভেবেছিলাম সেরামটাই হলো, তো মাকেও দিয়ে দিচ্ছি। তো এখন আমি খাবো না, একটু পর খাবো। আর হ্যাঁ, বড় ছেলেটাকে দিয়ে দিয়েছি, ও আর কি খেয়ে আর কি চলে গেছে টিউশনে। টিউশনে নয়, ও চলে গেছে স্পোকেন ক্লাসে। ওকে দিয়ে দিয়েছি, ও আগেই খেয়ে চলে গেছে। আকাশ আকাশ আমার শিক্ষা দেয় উদার হতে ভাইরে, পূর্ণি হওয়ার মন্ত্রণা মন্ত্রণা মন্ত্র মন্ত্র আমি বায়ুর কাছে পাইব। পাহাড় পাহাড় আমার পাহাড় আকাশ বানা শিক্ষা তো চলুন পড়িয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে একেবারে টিফিন যখন খাবো তখন। তো একটুখানি ও যখন নিজে থেকেই বলেছে, তাহলে একটুখানি ওকে পড়িয়ে নিই। গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল পাপিয়ার লাইফস্টাইল। আরও একবার আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সকলকে ওয়েলকাম জানালাম। আপনারা সবাই কেমন আছেন? আই হোপ আপনারা সবাই খুব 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 ভালো আছেন। তো ব্লগটা তো অলরেডি স্টার্ট করেই দিয়েছি, মানে এতক্ষণ তো দেখলেন। তো আমি পড়াচ্ছিলাম, এবার গিয়ে টিফিন ফিফিন খাওয়া হবে আর কি। তো বড়োটাকে দিয়ে দিয়েছিলাম, বড়োটা খেয়ে আর কি ও কম্পিউটারে চলে গেল, না কম্পিউটার না সরি, এই যে স্পোকেন ক্লাস আছে, স্পোকেন ক্লাসে চলে গেল। তো আমরা এবার খাবো। তো তার আগে একবার আপনাদের সামনে গুড মর্নিং বলতে এলাম, প্রতিদিনের মতন আজকেও বলতে এলাম। আশা করি আপনাদের ব্লগটা দেখতে খুব খুব ভালো লাগবে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন আমার সাথে, আমার পাশে থাকবেন, আর নো স্কিপ করেই দেখবেন। তো চলুন আমার সাথে থাকুন আর দেখতে থাকুন আমার এই সুন্দর একটা দিনের ব্লগ। তো এখানে আমি আর আমার ছেলের মানে ছোট ছেলের আর কি টিফিন নিয়ে নিয়েছি। এই যে কপি ভাজা আছে আর রুটি, আর আমি একটুখানি চা নিয়েছি। ব্যাস চলুন আমরা টিফিনটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে একটু পর।
তো ওইদিকে রান্নার জল ফুরিয়ে গেছে আর কি, মানে শেষ হয়ে গেছে। তো রান্নার জলটা ঢেলে দিই আর কি, কারণ রান্নার জলটা আর কি মানে আমাদের টাইম কলে আসে, সেখান থেকে আর কি 2 ড্রাম করে আর কি মানে ধরে রাখা হয়, সরি ভরে রাখা ধরে রাখা একই ব্যাপার। তো এই ড্রামে আর কি মানে ঢেলে রাখা হয়। আর এখানে জলও শেষ হয়ে গেছে, তো ওকে ফোন করাও হয়নি আর জলও দিয়ে যায়নি, 1 ড্রামও জল নেই এখানে, সব বোতল খালি হয়ে গেছে। তো এগুলো রেখে এবার আর কি যে জল দেয় সেই ভাইটাকে আর কি ফোন করব। তো চলুন ওকে আর কি ফোনটা করে নিই, তারপর আবার যা কাজ করার করব। তার আগে পাপোশগুলো ঝেড়ে নিই, একেবারে পাপোশগুলো ঝেড়ে আর ঘরেতে ঢুকবো। তো তারপরে চলে এসেছি একদম রান্নাঘরে, ওকে ফোনটা করে বলল হ্যাঁ দিদি একটু পর দিয়ে আসছি। তো চালটা ধুয়ে নিই, আগে চালটা তুলে দিই ধুয়ে নিই। আমার চাল তো ধোয়া হয়ে গেছে, এদিকে জলও গরম হয়ে এসেছে। তো মায়ের এখন মনে পড়েছে যে ভাতে মানে জলেতে আর কি আলু দেওয়া হয়নি, তো সেই জন্য আগে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে মানে চালটাও তুলে দিয়েছি একেবারেই। আর এদিকে আমার ডাল টকবক করে ফুটে ডাল অলরেডি সিদ্ধ হয়েই এসেছে। তো এদিকে ভাতও হোক, ভাত এখনও ফোটেনি, ভাতও হোক, আর ওদিকে ডালটাও আমি নাবিয়ে ফেলেছি। তারপরে চলে এসেছি পাখিকে দুটো কড়াই দেবো বলে, একটু পাকা পাকা দেখে কড়াই আর কি বেছে নিচ্ছি। তো ওকে একটু দিই, কারণ সবসময় তো দানাই খায়, তো কড়াইশুঁটি খেতেও খুব ভালোবাসে। তো দাঁড়ান ওকে দুটো কড়াইশুঁটি দিই। নে খা খা, এনে দিয়েছি। করে ঘর ঝাঁট দিয়ে চলে এসেছি ছেলেদেরকে স্নান করাবো বলে জামা কাপড় বার করতে। তো সরি কাপড় নয় জামা বার করতে। তো যে মানে ড্রেসগুলো পরছে সেগুলো এবার কেচে দেবো। যে দুটো হুডি পরে দেখেছেন, একটা ইয়েলো কালারের, না একটা গ্রিন কালারের, একটা হচ্ছে মেরুন কালার, আর যে দুটো ফুল স্লিভ গেঞ্জি পরে স্নান করে উঠে, মানে সেই 4টেই আর কি কেচে দেবো। প্যান্ট জামা তো অনেকেই আছে, সব আজকে কেচে দেবো। আর এই 4টে আবার বার করে দিলাম, দুটো ফুল স্লিভ আর কি টি শার্ট, আর হচ্ছে দুটো হুডি। তো এইগুলো আজ থেকে পরবে। তারপরে আমি ওদের দুজনকে স্নান করিয়ে ঘর মুছে নিজে স্নান করে কেচে একদম চলে এসেছি ছাদে শুকনো করতে দিতে। তো 1 বালতি কাঁচা হয়েছে, তো চলুন তাড়াতাড়ি করে শুকনো করতে দিয়ে দিই, দিয়ে তারপরে নিচে গিয়ে খাবো। তো চলুন তাড়াতাড়ি করে দিয়ে দিই। তো আমার শুকুর দেওয়া হয়ে গেছে, এবার নিচে যাই। তো ওরা দুজনও আজকে খায়নি, মানে আমার দুটো ছেলেও খায়নি, ওদেরকে আমি গিয়ে আজকে খাইয়ে দেবো। যেহেতু আজকে শনিবার নিরামিষ, আর খাওয়ার কোনো এনার্জি নেই, তো গিয়ে একটু বকে ঝোঁকে খাইয়ে দেবো, ব্যাস তাহলেই খেয়ে নেবে। আজকে রোদের কোনো জোর নেই, জানি না কতটা শোকাবে। তো চলুন নিচে যাওয়া যাক। তো নিচে এসে ওদের ভাতটা মিশিয়ে নিয়েছি। তো মুসুর ডাল হয়েছিল, ডাল দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এটা বাঁধাকপির তরকারি, শিম বাঁধাকপি আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে তরকারি, আর হচ্ছে ওটা কাঁচা পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখা। আজকে একদম সিম্পল মেনু হয়েছে। তো শনিবার বলে মাছ হয়নি সেটা নয়, তো সবাই নিরামিষই খেয়েছে, তো ওদেরকে একটু পেঁয়াজ কুচি আলুটা ভাতে মাখিয়ে দিলাম, তাহলে ওরা খেয়ে নেয়, মানে পেঁয়াজ হলে খেয়ে নেয়। তো চলুন ওদেরকে খাইয়ে দিই। তো ওদেরকে খাইয়ে দিয়ে এবার আমি চলে এসেছি খেতে। তো সেমই আর কি পদ আছে, কোনো এক্সট্রা কোনো পদ নেই। তো চলুন আমি খেয়ে নিই ডাল দিয়ে মিশিয়ে। আমার তো খুবই ভালো লাগে এরকম প্লেন মুসুর ডাল দিয়ে ভাত খেতে, শুধু একটু ওই কাঁচা পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখা হলেই হয়। সব কাজ মিটে গেছে, এবার একটু শোবো। না শুলে না কেমন হয় যেন একটা, তো শুয়ে শুয়ে ঘুমাবো না, এই ইউটিউবেরই মানে কারোর না কারোর ভিডিও দেখবো, কিছু না কিছু শিখবো, এটাই দেখতে থাকি। ঘুমাই না, ঘুমাই কিন্তু একেবারে সেই রাত্রির 1টা-1:30টার সময়, একদম যখন মানে ভিডিও শেষ, এই সরি এডিট করা শেষ হয়। তো কোনোদিনও 1টা বাজছে, কোনোদিনও মানে 12:30টার মধ্যে শুয়ে পড়ছি এরকম। তো চলুন শুয়ে পড়ি, একটুখানি শুয়ে, এই যে এরাও শুয়েছে, তো দুজনে শুয়েছে, আমি একটু শোবো। একটু দেখো আমাদেরকে। এই যে 3জনে মিলে শুয়েছি, তো এবার একটুখানি এরা ঘুমাবে, এই যে এইটা না ঘুমালে ওইটা ঠিক ঘুমায়। তো দেখা যাক কি হয়। মার খেয়েছে, মার খেয়েই শোলো। তো চলুন একটুখানি রেস্ট নিই,
তারপর আবার দেখা হবে সন্ধ্যাবেলা। আর হ্যাঁ, ছাদ থেকে সব নামিয়ে নিয়ে চলে এসেছি, কারণ আর ভালো লাগবে না, এই শুচ্ছি আর উঠতে ভালো লাগবে না। সব কিছু কাজ ফাজ সেরে একদম শুচ্ছি। তো চলুন, কন্টিনিউ হেসে যাচ্ছে, কন্টিনিউ। তো চলুন আবার দেখা হবে। টাটা। গুড ইভিনিং এভরিওয়ান। তো এইসব প্রিপারেশান দেখে বুঝতেই পারছেন যে আমি এখন কি বানাতে যাচ্ছি। তো আমি এখন চাউমিন বানাতে যাব। ছেলেদের আবদার রাখতেই চাউমিনটা বানানো। তো আমি জল বসিয়ে দিয়েছি, অলরেডি গরম হয়েই এসেছে। তো তারপরে দাঁড়ান, আগে একটুখানি জলেতে একটু তেল দিয়ে দিই। তার আগে এইটা কাটতে হবে। তো একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিলে কি হয়, খুব সুন্দর ঝরঝরে টাইপের হয়। আর অনেকটা পরিমাণে একটু তেল দিতে হবে, নাহলে ঝুরঝুরু ভাবটা আসবে না। আর একটু লবণ দিয়ে দিলাম। তো তারপরে দিয়ে দেবো এই চাউগুলো, এক একটা প্যাকেটে এরকম দুটো করে থাকে। তো আমি দুটো প্যাকেট এনেছি, তার মানে দুটো প্যাকেটে তিনটে নিয়েছি, তো দেড়খানা নিয়েছি আর কি। মানে সরি, দেড়খানা বলতে দেড় প্যাকেট আর কি নিয়েছি, তিনটে নিয়েছি। আর একটা আছে রেখে দিলাম। তো এটা একটুখানি গরম ভাব পেয়ে গেলেই একদম পুরো ছেড়ে যাবে। তো একটু গরম ভাব পাক, এরকম উল্টে পাল্টে দেবো, তাহলেই একটু পরেই দেখবো যে পুরো একদম ছেড়ে গেছে। আর এই নুডলসগুলো মানে চাউগুলো এত সুন্দর সিদ্ধ হওয়ার পর মোটা মোটা, তো মানে একটু মোটা মোটা। আর দেখছেন কি সুন্দর ছেড়ে যাচ্ছে, বললাম না একটুখানি গরম ভাপ পেলেই পুরো ছেড়ে যাবে। তো চলুন এটা একটু জলটা ঝরিয়ে নিই। জল ঝরানোর পর একদম জল ঝরে গেছে, তারপরের মানে এই রকম আর কি কি বলবো পজিশন, একদম একটা একটা করে ঝরঝরে, পুরো ঝরঝরে হয়েছে। আর আমি চাও বানালে আমি ঠিক আগে গরম জলে অনেকটা পরিমাণে তেল আর লবণ দিয়ে দিই, অনেকটা পরিমাণে লবণ দিয়ে দিই, তাতে কি আমার চাও কোনো মানে একদম ঘেঁটে যায় না, পুরো এরকম ঝরঝরে থাকে। তো সবজিগুলো এবার ভেজে নেবো একে একে। আর শীতকালে চাউ খেতে খুব ভালো লাগে, কারণ অনেক ধরনের সবজি থাকে, তাতে বেশ দেখতেও ভালো লাগে চাউটা, আর খেতেও ভালো লাগে। তো এখানে আমি 3খানা ডিম দিয়েছি। ব্যাস, আমার চাও বানানো কমপ্লিট। আর কি দারুণ লাগছে না? আর সত্যি কথা বলতে কি টেস্টটা দারুণ হয়েছিল। আর আমি ঠিক এইভাবেই বানাই, লাস্টে একটুখানি সোয়া সস, একটু চিলি সস, আর একটুখানি কি বলে টমেটো সস। তো 3টে সস দিয়ে আর কি নাড়ি, পুরো একদম রেস্টুরেন্ট টাইপ হয় আর কি। তো চলুন রেডি অ্যান্ড সার্ভ। এবার ওদেরকে দিয়ে দিই। ওরা অনেকক্ষণ ধরে ওয়েট করছে যে কখন হবে। এই যে হলো, এই যে আমরা খাবো, আর আমরা রাত্রে কিচ্ছু কেউই খাবো না। আজকে শুধু দাদার জন্যই ডিনার হবে, আর কারোর জন্যই হবে না। তো চলুন সবাইকে দিয়ে দিই, আর আমিও খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে একটু পর। চাও খেয়ে যে যার বসে পড়েছে পড়াতে। তো পরীক্ষা শেষ হয়ে গেছে, ক্লাসে উঠবে, তা বলে কি পড়া বন্ধ থাকবে? নয়। এই যে আমার বড় ছেলে যে কম্পিউটার শেখে, সেই কম্পিউটার এক্সাম এবার দিতে হবে। তো এক্সামটা আগেই নেবে বলেছিল, তো ওর আন্টির সাথে কথা বলে আর কি ডেটটা পিছিয়ে দিয়েছিলাম, যে স্কুলে যেহেতু এক্সাম আরম্ভ হবে, সেই জন্য বললাম যে ওইটা শেষ হোক, তারপরে এটা মানে তারপরে কম্পিউটার এক্সামটা নেবে, সেই জন্য আর কি কম্পিউটার পড়ছে। আর এইদিকে আমার আর্টিস্ট ছেলে বসে পড়েছে মানে আঁকতে, যেহেতু কালকে সানডে আছে, আঁকতে যাবে। তো মানে আমার ভাই যে আঁকাটা দিয়েছে সেটা আর কি আঁকছে। তো কি জানো, শীতকালে একজন আর কি আগুন পোয়াচ্ছে। তো থাকুক, এও এর মতন কাজ করুক, ও ওর মতন কাজ করুক। যদি আমি ওর পড়াটা গিয়ে আমি একটু পর ধরবো, তো একে তার কিছু ধরতে লাগবে না। ও আমাকে বলছে, মাম্মি এই মহিলাটা যে বসে আছে তার চাদরের কালারটা কি আমি রেড কালারের করতে পারি? আমি বললাম হ্যাঁ কর। আর আমরা এখানে সবাই মিলে দেখছি ধুলোকণা। আর এই সিরিয়ালে আমার সবথেকে বেশি ভালো লাগে এই মিনি দিদিকে। আমার প্রচণ্ড ভালো লাগে এর অভিনয়টা। তারপরে চলে এসেছি রাত্রে একদম ডিনারে। এখন বাজে রাত্রি 9:30। তো আছে এখানে মটর ডাল, আর আছে লাউয়ের তরকারি, মানে লাউ ছেঁচকি যাকে বলে। তো আমরা ডিনারে আজকে কেউ কিচ্ছু খাবো না, মা, আমি, আমার দুটো ছেলে। শুধু দাদার জন্য আজকে ডিনার হয়েছে। আর ডিনারে আছে আজকে লাউয়ের তরকারি, আর হচ্ছে মটর ডাল আর রুটি।
হ্যালো এভরিওয়ান, তো কালকে রাত্রে আমার আর কি ভিডিওটা এন্ড করা হয়নি। তো আমি ছাদে এসেছি মানে জামা কাপড় শুকনো করতে দিতে, মানে কালকে যেগুলো কেচেছিলাম সেগুলো শেষে শুকায়নি, তো সেগুলো আর কি শুকনো করতে দিতে এসেছি। আর আজকে ব্লগ আমি তো স্টার্ট করেই দিয়েছি, কিন্তু এন্ড করার মতন আমি মানে সময় খুঁজে পাচ্ছিলাম না। তো সেই জন্য অনেকটাই বেলা হলো, এখন বাজে প্রায় 11:15 কাছাকাছি। তো ভাবলাম যে না, মানে কালকের ব্লগটা এন্ড করতে হবে। এখনো আপলোডেই বসানো হয়নি, মানে অ্যাকচুয়ালি মানে আমি যে ইয়ে করেছিলাম, এডিট করেছিলাম, সেভটাই করা হয়নি। তো কালকে আর কি রাত্রে এত ঘুম পাচ্ছিল, ঘুমিয়েই পড়েছিলাম, কোনো রকমে খালি এডিটটা কমপ্লিট করেছি। ভয়েস ওভারটাও দিয়ে দিয়েছিলাম, কিন্তু মিউজিক ফিউজিক কিছুই দেওয়া ছিল না। তো সেই জন্য তো একবার দেখতে গেছে, দেখলাম কি যে ওটা এন্ডই করা হয়নি ভিডিওটা। মানে আমার মনে ছিল, মানে কালকে রাত্রি করিনি সেটা আমি জানি যে আজকে সকালে এন্ড করব, কিন্তু আজকে সকালে আর কি মানে এই কাজ সেই কাজ করতে করতে এন্ড করার টাইমটা পাচ্ছিলাম না। তো যাই হোক, অনেক কথা বললাম, তো আবার নেক্সট ব্লগ তো মানে স্টার্ট করেই দিয়েছি, আজকে সানডে ব্লগ। তো আজকে সকাল থেকে খুব একটা দিনটা ভালো যাচ্ছে না, বাড়িতে মোটামুটি বলতে গেলে অসুস্থতার মধ্যে দিয়েই যাচ্ছে সবাই। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই এন্ড করলাম, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, আর অল নোটিফিকেশানটা অন করবেন। তাহলে আজকের মতন টাটা।